হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই শর্মিষ্ঠাস ব্লগ চ্যানেল। তো আজকে একটা চ্যালেঞ্জ নিয়ে এলাম, সেটা হচ্ছে নো সিজলিং চ্যালেঞ্জ। তো যারা আগের থেকে বন্ধু আছো তারা আমাকে অনেক সাপোর্ট করো, আর যারা নতুন বন্ধু আছো তারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে আসো, নতুন নতুন ভালো ভালো ভিডিওস এনজয় করো, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে, আজকের চ্যালেঞ্জটা। তো নো সিজলিং চ্যালেঞ্জ। আমি 10 বার এই যে কার্টনটা আছে সেটা আমি নাকে ঢোকাবো, যতবার হাঁচো করতে পারবো তাহলে সেটা 10 বার আমি ইন করব। তো 10 বারের মধ্যে 10 বারই যদি আমি হ্যাচ্ছ করতে পারি তাহলে আমি উইন, ঠিক আছে? তো চলো শুরু করে নেওয়া যাক আমার এই চ্যালেঞ্জটা, ঠিক আছে? দুবার হয়ে গেল। 10 বারে 10 বারই যদি করতে পারি তাহলে উইন হব, না হলে হব না, ঠিক আছে? তিনবার করতে পেরেছি। চারবার। 4। এটা হলো না। 6। একটা মিস করে গেলাম। 7। আট। কেমন দেখছেন বন্ধুরা, এনজয় করছেন কিনা সেটা আমাকে অবশ্যই জানাবেন। এটা একটা আমার নিউ ফার্স্ট চ্যালেঞ্জ। তো নো সিজলিং চ্যালেঞ্জ, ঠিক আছে? আপনাদের জন্য নিউ নিউ মাথা থেকে বুদ্ধি খেলিয়ে আনছি, অবশ্যই সাপোর্ট করবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত কষ্ট করে ভিডিও করছি, ঠিক আছে? 9। একটা মিস হয়েছে, এক্সট্রা করছি। তো 10-এর মধ্যে 9 হয়েছে, একটা মিস হয়েছে। তো উইন ঠিক বলবো না, তো মোটামুটি ট্রাই করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর নিউ নিউ গেম যদি কিছু আপনাদের জানা থাকে আমাকে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আজকে চ্যালেঞ্জ আপাতত এইটুকুই রইল, নো সিজলিং চ্যালেঞ্জ। আমার পুরো পুরো ভিডিও আপনারা দেখবেন আশা করি, আর এনজয় করবেন, আর আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকু থাকলো, আর পুরো ভিডিও ওয়াচ করবেন আশা করি। আর নেক্সট ভিডিও আমি আনবো যদি আপনাদের উৎসাহ দেখি আমার ভিডিওসে। আর আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আর কি কি চ্যালেঞ্জ হতে পারে। তো আজকের মতো ছাড়তে তো ইচ্ছা করছেই না, আর এতটাই কষ্ট হয়েছে, নাকটা এখনোই জ্বলছে। তো এটা আমার মাথা থেকে বেরোলো, আর এমনিও দেখেছিলাম এরকম কিছু। তো প্লিজ বন্ধুরা জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো, আর নিউ কিছু যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? তো আপনাদের কমেন্টের আশায় আমি সবসময় থাকি। আপনারা প্লিজ কমেন্ট করবেন, জানাবেন আপনাদের কোন গেমটা দেখতে পছন্দ হয়। মাথায় যদি নিউ কিছু থাকে অবশ্যই জানাবেন। নাক পুরো জ্বলছে, তো আপনাদের জন্যই এসব করা। প্লিজ সাপোর্ট করুন, পুরো ফুল ভিডিও ওয়াচ করুন, আর আমার লাইভে অবশ্যই আসার চেষ্টা করুন। কারণ আমি বুঝতে পারছি আমার লাইভটা একটা অন্য সময় হচ্ছে, কিন্তু তবুও আমি মেসেজ দিয়েছিলাম কালকে আসতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি
কমিউনিটিতে লেটার দিয়েছিলাম, কিন্তু একান্তই ক্লান্ত ছিলাম, আসতে পারিনি। আজকে সকালে এসেছি, তো এবার থেকে আমি ইনফরমেশান দিয়েই আসবো। প্লিজ আপনারা আমার লাইভে আসুন, আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওস দেখুন, আমার বন্ধু হন, আমাকে ভালোবাসা দিন, অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু থাকলো। নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। তো আমাকে এইভাবে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন, সাথে থাকুন। লাভ ইউ অল।